বলছি আর কিছু নেই? হ্যাঁ, সারাদিন আমি রান্নাঘরে বসে থাকি তোমার জন্য। প্রতিদিন প্রতিনিয়ত আমি রান্না করে যাব। কারণ তোমার কি রোজ জন্মদিন যে তোমাকে পঞ্চপদ এরকম করে সাজিয়ে তোমাকে রান্না করিয়ে খাওয়াতে হবে? অফিসে যাচ্ছ মানুষ হালকা মাছের ঝোল ভাত খেয়ে যাও তা নয়। ভাত দিলাম, মাংস দিলাম, ঘি দিলাম, ইলিশ দিলাম, তাতেও তোমার পোষাচ্ছে না। আমি এত এত রান্না করব তো বাকি কাজগুলো করব না? তোমার পিছনে যদি 24 ঘন্টা চলে তাহলে ছেলের পিছনে কে খাটবে গো? ছেলেকে স্কুল দেওয়া, তাকে সকালবেলা খাওয়ানো, তাকে সব জায়গায় পৌঁছানো, সবকিছু মা একা করবে। আর বাপ কি করবে? এটা নেই ওটা নেই, সেটা খাবো ওটা খাবো, সারাক্ষণ খাই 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 লাগিয়ে রেখেছে। কোনোদিনও মনে হয়েছে যে বিকেলবেলা অফিস থেকে ফেরার পথে আমি একটু সিঙ্গারা নিয়ে আসি, একটু চপ নিয়ে আসি? কোনোদিন তো না। সব বউ করবে, বউ খাটবে। যদি মনে করি বিকেলবেলা কিছু খাবো, নিজেকে নিজে চাউ বানিয়ে খাওয়াতে হয়। কারণ তুমি কোনোদিন একটা পেরেছো চিকেন চাউমিন কিনে আনতে? ভুল হয়ে গেছে। বেশি একবারে। বলছি শোনো না, কি? এখানে আসো। কি বলো? বলছি কি রাগ করনি তো? না, রাগ করিনি, বলো। বলছি আর কিছু নেই?